সালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগার্সের পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো পালসার ডাবল ডিস্ক বাইকের। এই বাইকটার নতুন থেকে সাউন্ডের প্রবলেম এবং কি সমস্যা, ভাই কি চেষ্টা করছে, আগে আপনার ভাইয়ের কাছ থেকে শুনি, তারপরে আমরা সমাধান দিব। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কী সমস্যা? বা আমার গাড়ির সমস্যা হলো ঠাকুরগাঁয়ে একবার দেখাইছি, ওরা খুলে মানে ব্যালেন্সার সেট করার পর এক সপ্তাহ সময় দিছে। জি। দেওয়ার পর তো চালাইছি এক সপ্তাহ, চালার পরে তো আর মানে তথ্যটা আর কি পাই নাই, সাউন্ডটা ক্লিয়ার পাই। তারপর আবার ব্যালেন্সার আবার আগের অরিজিনাল যেটা ছিল ওইটাই লাগাইছি। আচ্ছা। লাগার পরে তো চলতেছে এইভাবেই, চলার পর এখন আপনার কাছে আসলাম। ও আচ্ছা আচ্ছা, দিনাজপুরে নাকি নিয়ে গেছিলেন? হ্যাঁ, দিনাজপুরে একবার নিয়ে গেছি। দিনাজপুরেও ভাইও একবার দেখে ওই ভাইও অ্যাডজাস্ট করে দিয়েছে ব্লেন্ডার। তারপরেও আর কি আসানোর ফল পাইনি। আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এই ভাইয়ের বাসা হলো মূলত ঠাকুরগাঁ, বীরগঞ্জে। উনি ঠাকুরগাঁ শোরুমে দেখাইছে বা দিনাজপুর শোরুমে দেখাইছে, সাউন্ডটা অ্যাকুরেট হয় নাই। তো আমি সাউন্ডটা দুইটা পাচ্ছি। তো চলুন আগে আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপরে কাজে যাব। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আপনার আরপিএমে যখন রাখতেছেন একটা ট্যাক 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 একটা সাউন্ড করতেছে, মানে ঘ্যাসি সাউন্ড। এক না মাথায় রেখে সুন্দর একটা সুস্থ সমাধান দেওয়ার। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। কাস্টমার ভাই তো আমার সঙ্গেই আছে, উনি মোটামুটি 150 কিলোমিটার দূর থেকে আছে। এই যে আমি ইঞ্জিন অয়েল পাম্পের যে এই যে নাটগুলো যে খুলতেছি, এই নাটগুলো পুরোই লুজ, মানে টাইট করতে ওরা হয়তো গিয়ে ভুলে গিয়েছিল। তো এইভাবে কাজ করলে কেমনে বাইক ভালো চলবে? আর দ্বিতীয় কারণ হলো যেটা, এই বাইকটার সাউন্ডের জন্য মানে এক কথায় দুই জায়গায় মানে একটু চেষ্টা করা হয়েছিল। এই চেষ্টা করার কারণে দেখা গেল যে এক একজন এক একভাবে ব্যালেন্স অ্যাডজাস্ট করে দেওয়ার কারণে এই সাউন্ডে কিন্তু সঠিকভাবে আনতে পারে নাই। আর এই যে ইঞ্জিন অয়েলের অবস্থা দেখেন, যে পুরো মনে হয় যে শ্যালো মেশিনের ইঞ্জিন অয়েলও এর থেকে ভালো আছে। গড়ি হ্যান্ডেল দাও। তো ভিউয়ার্স, খোলা শেষ, সমস্যা একটু ধরতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা পার্টসগুলো পরিষ্কার করি, দেখবো ক্লাস হাউজিংয়ের পেনিয়ামটা কোনো স্পট আছে না কিনা, তারপরে কি সমাধান সেটা আমি আপনাদেরকে দিচ্ছি। ভিউয়ার্স, স্পেয়ার পার্টসগুলো আপনার ওয়াশ করা হয়ে গিয়েছে। ওয়াশ করার পর আমি যেটা দেখলাম, এই পেনিয়ামে কোনো স্পট আছে কিনা, কারণ যেহেতু বাইকটি 6000 কিলোমিটার চলছে, দুইবার মানে দুই স্থানে খোলা হয়েছিল। কারণ দেখা গেল এই শর্ট পেনিয়াম মানে লক পেনিয়াম না থাকার কারণে অনেক সময় কানেক্টর ঢুকে দেয় পেনিয়ামের এখানে। তো এই জন্য কিন্তু আপনার এই পেনিয়ামের দাঁতগুলো স্পার্ট হয়ে যেতে পারে। এ কারণে কিন্তু আপনার আরপিএমে মানে একটা কটকট করে একটা সাউন্ড আসতে পারে। তো এখন আমি খোলার পরে যেটা আমি দেখলাম যে সিলিন্ডারে হাত এখন দিব না, হতে পারে এখান থেকে কোনো ত্রুটি ছিল। কারণ ইঞ্জিন ঠান্ডা থাকবে বা ইঞ্জিন অয়েল নিচে থাকবে, ইঞ্জিন অয়েল দেওয়ার পর স্টার্ট দিব, দেওয়ার পর দেখবো যদি এখান থেকে ট্যাক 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 সাউন্ড আসে, সেক্ষেত্রে আমরা সিলিন্ডারে হাত দিব। তার আগে আমরা সিলিন্ডারে হাত দিব না। এক কথায় এই সাইডের কাজটা আমরা ওকে করে নিব। তো ক্লাস হাউজিংয়ের যে দাঁতগুলো আছে বা পেনিয়ামের যে দাঁতগুলো আছে, এগুলো আগে আমাদেরকে ভালোভাবে একটু দেখতে হবে।
তো এখানে আমি কোনো স্পট পেলাম না। ব্যালেন্স হয়তো একজন এদিক থেকে দিচ্ছে, একজন এদিক থেকে দিচ্ছে, ঘুরাই দিচ্ছে, যার কারণে এই যে দেখেন যে পেনিয়ামের অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে, একদম লুজ হয়ে গেছে, বাট তার সঙ্গে এখানে কিন্তু স্পট হয়ে গিয়েছে। তো এখন আমাদেরকে ব্যালেন্সটা পরিবর্তন করতে হবে, তাহলে আশা করি সাউন্ডটা 100% ওকে হবে। আর এখানে আরেকটা বিষয় দেখবেন, আপনার অরিজিনাল যে ব্যালেন্সটা এটা আপনার N1 থাকবে, আর আমরা এখন লাগাবো N2, তাহলে সাউন্ডটা আশা করি একদম স্মুথ সাউন্ড হবে। N1 আমরা লাগাবো N2, এখন আমরা লাগাচ্ছি N2। তো N2 লাগান, N1 লাগান, কারণ এখানে বিষয় হলো N2 লাগালে সাউন্ডটা একটু কিন্তু ভালো থাকে। তো বিষয়টা হলো যেটা N1 এক বাইকের জন্য প্রযোজ্য, N2, N3, N4, তো এক একটা কোডের কিন্তু এক একটা কাজ থাকে। তো আমরা যারা মেকানিক আছে, যারা বুঝে মানে কী কারণে কোন রকম সাউন্ড আসতে পারে, তারাই কিন্তু N1, N2, N3 এগুলো কিন্তু ইউজ করে। তো আপনারা নিজেরাই মানে নিজের ইচ্ছায় আর কি কোনো কিছু এরকমটা করবেন না, অরিজিনালে N1 থাকে N1টাই নেবেন। তো আমরা ব্যালেন্স অ্যাডজাস্ট করতেছি 1.5 পয়েন্ট, মানে অরিজিনালে থাকে আপনার 1.5 পয়েন্ট। ব্যালেন্স সেট করার সময় এখানে যে টিক মার্কটা আছে, এই টিক মার্কটা কিন্তু আপনার উপর দিকে দুইটা কিন্তু মানে ঘাস কাটা আছে, একটা হলো অফ, একটা হলো টি। তো উপরে সরাসরি উপরে যেটা এই যে এই দিকে যেটা এটা হলো অফ, আর এই সাইডে যেটা এটা হবে টাইমেন। তো এদিকে যদি আপনি টাইমেন করে দেন তাহলে কিন্তু আপনার বাইক ভাইব্রেশন করবে। ইঞ্জিন অয়েলগুলো প্রচুর কালো হয়ে গিয়েছিলো, এই যে এখানে দেখেন যে আপনার অনেক পরিমাণে কিন্তু এটা ক্ষয় হয়ে গেছে। আপনার এটা ক্ষয় হয়েছে একটু কম, বাট এটা একটু বেশি ক্ষয় হয়ে গেছে, যার কারণে আমরা নতুন ক্লাচ বাডি দুইটাও লাগাই দিচ্ছি। ক্লাচ প্লেট পরিবর্তন করা লাগবে না, আর এভাবে চললে এক সময় দেখা গেল যে আপনার ক্লাচ প্লেটটা প্রেশার প্লেটগুলো সহ নষ্ট হয়ে যাবে। আর ব্যালেন্সের কাজ করা হোক আর এমনিতেই 6000 কিলোমিটার পর পর এই স্টাইনারটা খুলে ওয়াশ করতে হবে, মানে এক কথায় ওয়েল ফিল্টারটা ক্লিন করতে হবে। ক্লাচ বেয়ারিংটা চেক করবেন, ক্লাচ বেয়ারিংয়ের সাউন্ড আসলেও কিন্তু একটু খারাপ সাউন্ড আসতে পারে। তো এটা ক্লাচ বেয়ারিংটা ঠিক আছে, আমরা এখন লাগাই দিচ্ছি।
ভিউয়ার্স সবশেষ বিষয় হলো বাইকটি কাজ করা হলো, ইঞ্জিনটা একটু ওয়াশ করা হয়েছে, যেহেতু মোবিল লেগেছিল ইঞ্জিনটা হিট হবে এই জন্য ওয়াশ করা আছে। তো এখন আমরা বাইকের সাউন্ডটা শুনবো। আশা করি বুঝতে পারছেন পালসার ডাবল ডিক্সে যেরকমটা থাকা দরকার সেরকমটাই আছে। তো ভাই বাইকটা রাইড করে আছে, তো ভাইয়ের কাছ থেকে শুনি যে এখন কী অবস্থা ভাই। হ্যাঁ, বাইকটা চালিয়ে দেখলাম যে এখন সম্পূর্ণ ঠিক আছে, সাউন্ড টাউন ওকে, সব কিছুই। দেখি চালার পরে যে কি হয়। সেটা ইনশাআল্লাহ হ্যাঁ। ঠিক থাকবে। তো ভিউয়ার্স বাইকটা ওকে করে আমরা 5-7 কিলোমিটার চালাইছি, সাউন্ডটা ফেটে যায় নাই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।